আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, অবনী রেফ্রিজারেশন অ্যান্ড ইলেকট্রিক থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের কাছে কিয়াম কোম্পানির কিয়াম ব্র্যান্ডের একটা রাইস কুকার আসছে। তো আমরা দেখবো আজকে এই রাইস কুকারটার কি সমস্যা। প্রথমে আমি কয়েলগুলো চেক করে নিব, আমাদের কয়েলগুলো ঠিক আছে কিনা। আমি কয়েল চেক করার জন্য ক্লাম মিটার ইউজ করছি, আপনারা চাইলে সিরিজ লাইন ইউজ করতে পারেন। আমি কয়েলগুলো চেক করে নিচ্ছি। আমাদের কয়েল ঠিক আছে। এখন আমরা ফিউজটা চেক করে নিব। আমাদের ফিউজটাও ঠিক আছে। তো আমরা এখন দেখব কি কারণে আমাদের কানেক্টরটি পড়ে গেছে। দেখুন, ওভারহিটের জন্য আমাদের কানেক্টরটি পড়ে গেছে। তো আমি একটি নতুন কানেক্টর নিয়ে আসছি। আশা করি এটা দেখার পর আপনারা ঘরে বসে নিজেই কানেক্টর সেট করে নিতে পারবেন। তো প্রথমে আমি কানেক্টরের নেগেটিভ সাইডটা খুলে নিচ্ছি। আমি নেগেটিভ সাইডটা লাগিয়ে নিলাম। কারণ আমার পজিটিভ যে সাইডটা আছে সেটা খুলে নিচ্ছি এবং পজিটিভ সাইডটা লাগিয়ে নিলাম। তো আপনারা যাদের প্রবলেম হয় বা খুললে লাগাতে পারবেন না, তারা এক প্রান্ত খুলবেন এবং আরেক প্রান্ত লাগাবেন। তাহলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে খোলা এবং লাগানো। পরবর্তীতে কোনো কনফিউশন হবে না বা দ্বিধাদ্বন্দ্বের ভিতর পড়বেন না। তো দেখুন, আমাদের কানেক্টরটি সেট হয়ে গেল। রাইস কুকারের সাথে আমরা কানেক্টরটি সেট করে নিচ্ছি। এবং সম্মানিত দর্শক, যদি আপনাদের লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যাতে কানেক্টরের কোনো প্রান্ত যাতে লুজ কানেকশন না থাকে। লুজ কানেকশন থাকলে অবশ্যই কোনো প্রবলেম হবে, ভবিষ্যতে কানেক্টর পুড়ে যাবে অথবা আপনার বড় বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই কানেক্টরের প্রান্তগুলো ভালোভাবে টাইট দিবেন। তো আমাদের কানেক্টরটি সেট হয়ে গেছে। খুব ভালোভাবে টাইট করে নিলাম, লাগিয়ে নিলাম। দেখুন, আমাদের কানেক্টর সেট করা হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখেন আমাদের কট যে আছে, কটের মাথার যে কানেক্টরের ইনসাইডটা আছে সেটা পড়ে গেছে। তো এটা আমরা এখন চেঞ্জ করে নিব। প্রথমে পুরাতন যে কানেক্টরটা আছে সেটা আমরা কেটে ফেলে দিব। দেখুন, আমি নতুন একটা কানেক্টর নিয়ে আসছি, এটা আমি এখন সেট করব। প্রথমে আমি যে জ্বলে যাওয়া বা পুড়ে যাওয়া কানেক্টরটি আছে সেটা কেটে নিচ্ছি। ওয়্যার থেকে আমি ইনসুলেশনগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমাদের প্লাগটা 2 পিন প্লাগ, সেহেতু আমাদের বডি গ্রাউন্ডিং এর যে তারটা আছে এটা আমাদের কোনো প্রয়োজন নেই, তাই আমরা কেটে ফেলে দিলাম। আমি এখন নতুন কানেক্টরটা খুলে নিব। আমি কানেক্টরটি খুলে নিলাম। আমি কানেক্টরটি খুলে নিয়েছি। দেখুন কিভাবে কানেক্টর সেট করতে হয়। প্রথমে আমার কানেক্টরের যে পাতিগুলো আছে, পাতিগুলো খুব ভালোভাবে তারের সাথে লাগিয়ে নিতে হবে। আমি পজিটিভ তারের লাইনটা লাগিয়ে নিচ্ছি। দেখুন সম্মানিত দর্শক, আপনারা খুব ভালোভাবে
লাগাবেন যাতে কোনোভাবে লুজ কানেকশন না থাকে। লুজ কানেকশন থাকলেই এখান থেকে নেক্সট টাইম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আমি খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। আমি কানেক্টরটি ফিটিং করে নিব। কানেক্টর লাগানোর পূর্বে অবশ্যই আপনারা ভালোভাবে চেক দিয়ে নেবেন যাতে করে লুজ কানেকশন না থাকে। যদি লুজ কানেকশন থাকে তাহলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আমি কানেক্টরটি লাগিয়ে নিলাম। তো চলুন এখন আমরা কানেক্টর লাইন দিয়ে দেখব এখন আমাদের কি অবস্থা। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের রাইস কুকারে লাইন পেয়েছে। আমরা সুইচ অন করব। দেখুন আমাদের লাল বাতিটি জ্বলে উঠেছে। প্রিয় দর্শক, আমাদের রাইস কুকারটি ওকে হয়ে গেছে। দেখুন আমি লাইন দিচ্ছি, ওকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আর কোনো ফ্রিজ, এসি, রাইস কুকার, ফ্যান, এভরিথিং যা ইলেকট্রিক্যাল যত যা আছে সকল কিছুর প্রবলেমের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।